কাগজে ইঞ্জিন দিতেছে 82 না পয়সা নেই মেকার এত করি 1,500 টাকা দিয়ে গেল না আমারও মনে হয় আমি জানা আপনারা সবাই এই অসহায় মেকারটিকে সবাই অসহায় বানাইছে শালা यार আমার ফোনে লই শালা করে অসহায় বানাইছে আসলে তো আমি অসহায় তাহলে আমার অনেক বেদনা ভরা গানটা গাইলাম বুক ভরা ভালোবাসা আমি দিলাম তোমায় লিখা এ জীবন দিয়েছি তোমার নেব না তো আর ফিরায়া আর বাঁচতাম না কি দিতে বেলা আমার পেট্রোল এই কি ভালো গো হ্যাঁ সিধে সিধে ঢেকি বালা হ্যাঁ এটা আগে বাঁচায় নাহলে তেল লাগিয়ে যাবো ভুজিয়া আর আমি যাবো 4,000 আরো বেশি হ্যাঁ আরো বেশি অরিজিনালটা আরো বেশি নিব আর রেসিংটা লাগাইলে রেসিং সিডি এটা কত নিব এরা পাওয়ার বেশি দে ভাইডা দে বলছি মধ্যে দে তো দিন ভিডিও করে ভালো মজা পা কথা ছিল আমরা যে পেট্রোলে বুঝতে মাত্র কিভাবে গাড়ি বাস করতে এখন এই করে দিলাম ওই যে কি বলে তোমার ওই আগুন ধরে দেওয়া ম্যাচ মেরা ঠিক আছে গাড়ি করে আগুন ঠিক আছে 126 টাকা লিটার দাম কেরা দাম সামনে ডাইরেক্ট সার্ভিসিং কাকে বলে ঈদ উপলক্ষে একদম ফ্রি সার্ভিসিং ফ্রি ধামাকা একটু দুই নিচে এসে নি হ্যাঁ সাইলে 5 লিটার কিনে দেন আমার ছিল আমি বলছি 3 লিটার তেল লাগবে একটা কোন ছেড়ে দিয়েছে হ্যাঁ 5 লিটার নাই ভাই ইঞ্জিন তেল খাওয়ান লাগবে না একটা কোন ছেড়ে তেল দিয়ে আমার এটা ভুল তো এটা 5 ঘন্টা ইঞ্জিন চালাই রাখা লাগবে খালি তেল খাওয়ানো লাগবে যেরকম করবো আমি সেরকম করবো এটা আমার বয়স হয়ে গেছে গল্প লাগাইনি এটা কারো এটা চল হেরাও না আমনে 1200 টাকা কত 1200 হ্যাঁ কমই আছে নাকি আপনি যে তেল দিয়েছেন এই তেল দিয়ে আমাকে এগুলো আমি ধুয়েছি ঠিক আছে আমি এখন ধুয়েছি এখন আরও তেল আনবেন পরে পিস্টন সিলিন্ডার ধুয়ে পরে ইঞ্জিন স্টার্ট দেবো বুঝছেন আরও তেল দিয়ে আসেনি ভিতরে তেল ঢুকে ওয়াশ করা লাগবে ইঞ্জিনটা কয় লিটার লাগবে তাই কোন আপনি আর 2 লিটার লাগবে বুঝছেন না দাদা আইলে করে 2 লিটার নিয়ে আন তেলের বদল কেরোসিন হইতো না একটা ওয়াশ হয়ে গেছে একটা দিয়ে ওয়াশ করা পরে গাড়ি স্টার্ট দেবো টাকা কামাইতেছে না কামাইতে $200 গাঞ্জা আনছি আমার এনতে খায়
রোল আনা লাগবে। খাই খেয়ে করবে নিজেদের কাজ করে দিয়েছে তোর হয়তো ছবি দে মানে ঘুমায় এই গাড়ি মারবো 5টার সময় ফিটিং করবো রাইতে মানে 10টা 9টার পরে গাড়ি ফিটিং করবো। এখন যাবো টেবি বাড়ি ওই গাড়ি পিস্টন পিস্টন লাগাই দিয়ে আইসা বাসি বাসি খাইয়া পরে মনে করে রেডি শুধাম দিয়ে রাত করে আবার তেল দিচ্ছি তেল দিয়ে আমি তারপরে আপনি আবার নেবেন না গেলে করা হবে না। পলিশ দোকান গেছা গেছা শব্দ দরকার না। একটা 7 দিন পরে আগে যে মতো আমরা ফিটিং করি পরে উপরে ওয়াশ করিয়া গাড়িগুলো এবার আপনি নিজে 7 দিন ঘন্টা ঢোকান মানে আমার যত সব কত দরকার উপরে করবে গাড়ি নিয়ে যায় যে লোকের গাড়ি কিপটে যা লাগে আমি দিয়া গাড়ি খোলা বুঝে না তেল লাগবে 3 লিটার না 1 লিটার তারও নাই তারও নাই গাড়ি 5 লিটার না 3 লিটার কম কইছে। বানান পরে আমি এটাকে দেখবো কীভাবে করছিলাম দেখছি না তাহলে এটাকে সারা বাংলাদেশ 10 বন্ধ করাই দেবো ঠিক ইনশাল্লাহ 10 যেত না দেবো। 10 রান্না ঢেকে দেবো আমার ছেলে দেখবো বন্ধু বান্ধব দেখবো যে মুসলিম ছবি আছে আচ্ছা চল যা কোন চিন্তা আমরা করেছি বুঝছো কিরকম চলবে চলতে ভিজা দিয়ে লোহাটা খুলবো পরিষ্কার এবং
হ্যাঁ এটা কি আপনার প্রথম ওয়াশ শুরু হয়েছে এটা নাকি? হ্যাঁ, এটা মধ্যে ওয়াশ আর পড়ে হইব। তাহলে তেলে ভিজালাম মাছ বলতে পারা, তাহলে মাছ বললে তেলে ভিজলো, বুঝছো? লোহাটা খাইতে পারলো। পরে উপর থেকে পেট্রোল দিয়া 2 লিটার পেট্রোল ঢেলে ব্যাস আগুন জ্বালায় দিবে। আগুন ধরে দেবার মাঠে থেকে যা ঠিক আছে, না ঠিক আছে। বলতে পারা বর্তা বেকার। আগুন দিয়ে লাগাই দিবেন তাহলে এই সার্ভিসের নাম কি? কি নাম রাখছেন এটা? সার্ভিসিং করবো 3 সাল করে সার্ভিসিং। বাংলা কইলো না চায়না কইলো? এটাকে ইঞ্জিন স্টার্ট দেওয়া ট্যাঙ্কিটা লাগায়া গাড়িটা ওয়াশ হইবে সুন্দরভাবে খোলা অবস্থায়, পরে বালছাল ক্যাচিং আছে রাখি লাগাবো চালাতে রাখবো। খালি ইঞ্জিনটা ফিটিং করে, হ্যাঁ, ইঞ্জিনটা স্টার্ট দিয়ে আগে পরে একটা ওয়াশ করা। পরে এর একটা সুন্দর করে কলজি খাওয়ায়া ইঞ্জিন দেন নাকি? গাড়ি ওরা তো খাওয়াই দেন, তারা তো খাওয়াই দেন, কারণ কইতে শেষ বেলা যাবে গাড়ি। বেরিং গেছে কত টাকা? হ্যাঁ এটা বেড়া আমরা নেব না। তো যার কাছে একটা জিনিস থাকে হে মনে করে এটার কুড়ি নাড়ি বুঝে এলাইবি করতে করতে। আগে এটা কিছু ভালোই জানতাম না। রং করে এটা কি রং করবো কইছে কান্দিরি? আগে তাই নাকি? লাল আসতো আমার আসতো চিক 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 বানা বলছি। মানে যেই কালারটা আছে এই কালারটাই আবার করবো। মানে রংটাকে উজ্জ্বল বানা দেবো, হ্যাঁ হ্যাঁ, সাবান দিয়ে পরিষ্কার হয় না, ঠিক ঠিক করবো। একটু হান্দায় মারবো আর কি। পলিশ টলিশ মানে মেরে তুমি শ্যাম্পু মারো, এই সেন্ট মাখো, একটু সেন্ট মেখে উজ্জ্বল করবে, ছেন ছেন দেবো। আর নতুন ওটা টিকবো কত দিন? হান্না মারে ঠিক, হান্না মারে কি জন্য? রংটা লাস্টিং করা লাগে, প্লাস্টিক রং, যাকে বলে প্লাস্টিক রং। প্লাস্টিক সাজি করে না শরীর, গাড়ি আছে। আমার গান কি আপনাকে পছন্দ হয়েছে? জি আমি যে পেট্রোল দিয়ে গাড়িটাকে গুষ্টি মেরে দিলাম, আপনাকে 1 লিটার পেট্রোল গাড়িটা খরচ করাইয়া লস করলাম না লাভ করলাম? আপনাদের কি মনে হয় গাড়িটা কি তেল দিয়ে কি ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? আমার তো মনে হয় এটা লাভ হচ্ছে, কেন নাক বসে তো তেল খাইতে পাইলো, জঙ্গলগুলো ফুটলো নাকি? হুম ঠিক। সেদিন যা লাগবো যে ওটাকে সিস্টেম লাগানো লাগবো, লাগাই দিয়ে এসে পর রাইতে এটাকে করা লাগবে। রাতে প্লাস্টিক করতে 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 রাত ধারা মেলা দিয়ে 3টা বাজছে, রাত 3টা বাজছে। ঘুমায় এবার উঠতে বাসি কাছে খাইয়া দিয়ে বাথরুম আসছে, মানে বাথরুম করে আইতে আইতে ঘুমাতে ঘুমাতে এই সকাল আর ঘুমাইতে। পরে এই যে ঝাড়ু মারু দিয়া আবার ছেলের আইনে ঘুমাইছে, ওখানে পরে গাড়ি লাইছে 11-10 সময়। পরে এই যে ঠান্ডা পানি খাওয়া
গাড়ি আগের থেকে কেরম দেওয়া যায়? এটাকে ভেঙে রেখে দেন, এটাকে থাকবে ওই জায়গায়, এটাকে আমি ঘুরে আসবো। এই যে আপনি দেখেন একটা কিক মারতেছি, একটা কিকে কতবার পাট যে ঘুরতেছে, এটাকে কেউ বলতে পারবে না। আপনি বলতে পারবেন এটাকে কীভাবে মারতেছে? ছেলে ব্যালেন্স হচ্ছে না, এটাকে চুরি দিচ্ছে। আলহামদুলিল্লাহ হ্যাঁ নাইতে আছে টবে রেখে দিচ্ছি, চেনটা হারাই দিচ্ছি, আর চেনটাকে সাইড তো চুরে গেছে না, আধা ঘন্টা হয়েছে পিস্টন কি চেঞ্জ করছেন নাকি? এটাকে চুরে গেছে কিন্তু এটাকে বোঝে না। এখন এটা পিছন লাগালে বুঝে যাবো গাড়িতে সাউন্ড, যদি সাউন্ড করে তাহলে ঈদের পর একে আবার ভালো করে চুটিতে বুঝবে। কাজ করে হঠাৎ করে টাইমিং চেঞ্জ হয়ে ভুলে ফালাই দেবো, এই রোডটা ফালাই দেবো ঈদের পরে, যদি সাউন্ড ভালো থাকে তাহলে আশা করি ফালানো লাগতো না। আর যদি দেখি না গাড়ির মধ্যে সাউন্ড পাতলা করতেছে, তাহলে এটাকে ঈদের দিনকে এটাকে চুলে ফালাই দেবো। টিক মারান যখন টিক মারি নাকরা এটাকে চেঞ্জ চলে যাবে। এখন থাক এটাকে টাইমিং সেন্টার রাখতে রেডি করে গেলে আবার যাইবো 1 ঘন্টা ফুল 1 ঘন্টা অনেক যন্ত্রপালা ফুল আর আনো রাঙালা এই মেলা তো কাহিনী জন্য না করি ফেসতে পারে। এলে এটাতে সাবধানে এখন গাড়ি যে ওয়াশ হয়েছে এটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? ভালো হয়েছে। এখন এর মধ্যে যদি আগে স্প্রে করে দেওয়া হয় গাড়ি কেমন উঁচু হবে? জিনিস ব্যবহার করা লাগে, ব্যবহার না করলে জিনিস তো জং ধরবই। আমার নিশাতে পেরিয়ে গেছে, এখন আমাকে বিজ্ঞানী আছে, আলাপ করতে পারেন বিজ্ঞানীর সাথে। কাম নাই, ঘুমানোর রেস্টের দরকার আছে। মনে হয় কালকে আসবে বাড়ি কামটা করে দিয়ে সন্ধ্যাবেলা ইত্যাদি করে দেয় দিয়ে একবার রাত্রে না এটা পিস্টন করা হইবে, রায়তা ডিস্টার্ব চালাবে আগে থেকে মেডিকেল শেষ করা তাই তো স্টার্টে থুয়ে দিবেন একবারে সেই চালা আমরা একটু বা ট্যাঙ্কিটা লাগাইছে চালায় সবার সময় না খাওয়া দরকার নয়, খোলা থাকবে ওসব চলবে, শুধু ট্যাঙ্কি থাকবে। হ্যাঁ ঠিক আছে, সিটটা লাগে আবার কিছু না। হ্যাঁ ওয়াশ দিতাম না, ওয়াশ দেওয়ার পর রাইতে মনে করো আশা করি আজকে মাল আসলে রাইতে স্টেপ দিয়ে এলাম, কালকে রাইতে যাবো, ঈদের দিন সকালে না চাঁদপুর রাস্তায় যাবো না, সন্ধ্যা গেলে ওয়াশ দিতে তুই যাইবো তো সিলেট যাবো, মঙ্গল সুনামগঞ্জ যাবো, সুনামগঞ্জ। সুনামগঞ্জ, এই তো সিলেট সুনামগঞ্জে দেখি না এই তো কাছে না তো একবারে। আছে না আরে না বহুত দূরে। প্রায় 150 কিলো 200 কিলো টান মারবো। রেস্ট করবো, যাবো আস্তে আস্তে। গাড়িটা এরকম ভাবে সার্ভিসিং করা লাগবে, বুঝলেন নাই? 30 কিলোমিটারের উপরে তো একটা না তো 30 কিলো 20 কিলো 30 কিলোর উপরে চালানি। 20-30 আস্তে আস্তে 40-50 টাকা তাহলে হুন্ডার গেলে আমি পিস্টন লাগাই আমার পাগলা তো স্পিডের কথা কইতাছ না, মানে 30 কিলোমিটার দূরে যায় গাড়ি টান থাকবো 30 কিলো, মানে গাড়ি আস্তে আস্তে যাবো। এই জন্য লিখে কইছি এটাকে আপনি পিস্টনটা 20 কিলো 30 কিলো পরে আধা ঘন্টা রেস্ট দেওয়া লাগবে, ফ্রি সিট না লং রোড যাবে, আধা ঘন্টা রেস্ট দিতে হইব 30 কিলো চালাই। হ্যাঁ যারা গরম হবে পা তাপ একটু রেস্ট দিব, নাইলে আগের 10 হয়ে যাবো পিছন পিছনে খাবে লাভ নাই। আবার লাগাবো। পিস্টনটা লাগাই বলে লং জার্নিটা দিছি হ্যাঁ এর মতো বলো আরে না আমার কি আমি আর 10 কিলোর উপরে গাড়ি চালাইছি না।